বন্ধুরা আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আপনাদের জন্য বিশাল একটি অফার নিয়ে আসলাম। স্যামসাং এর ফ্রিজে চলছে 30 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট, মানে সর্বনিম্ন 15% এবং সর্বোচ্চ 30%। এখানে কিন্তু সমস্ত ফ্রিজে ডিসকাউন্ট চলছে। তো বন্ধুরা, দেখি আমরা কী কী ফ্রিজে ডিসকাউন্ট চলছে। আর আপনারা যারা ফ্রিজ কিনতে চান, আপনারা সরাসরি এখানে ভিডিওতে কমেন্ট করে বলতে পারেন বা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, তারা ফোন দিয়ে আমাদের কাছে আসতে পারেন সরাসরি শোরুম থেকে। এটা ডিরেক্ট কোম্পানির শোরুম বিধে এখানে কিন্তু কপি প্রোডাক্টের কোনো ঝামেলা নাই, সরাসরি আপনি দেখে প্রোডাক্ট নেবেন। তো চলুন, অনেকে বলবে ভাই 30% ডিসকাউন্ট, হয়তো প্রোডাক্টের কোনো সমস্যা আছে। তো বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু আমরাই দিচ্ছি একমাত্র 30% ডিসকাউন্ট, এমনকি সর্বনিম্ন 15% ডিসকাউন্ট থেকে শুরু হচ্ছে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এখন আমার সামনে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটার মডেল হচ্ছে RV21 সিলভার কালার। তো এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 43,900 টাকা। তো এই প্রাইস থেকে সরাসরি আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্রিজটা, এটা কিন্তু 50-50। যারা 50-50 ডিপ আর নর্মাল খুঁজেন তারা অবশ্যই ফ্রিজটা কিনতে পারেন। RV21 218 লিটার এই ফ্রিজটি। আমি আপনাদের ভিতরটা দেখাচ্ছি। এটার মধ্যে 4টা কালার আছে অ্যাভেলেবেল। আমি দেখাই আপনাদের। এই ফ্রিজটা কিন্তু 50-50, আপনার ডিপটা কিন্তু ডয়ার, দেখতে পাচ্ছেন। ফ্রিজটা 50-50 পাবেন এবং এটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল আছে। আমি কালারগুলো সবগুলো আপনাদের দেখাবো। তো ভিতরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক। এই প্লাস্টিক কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক। স্যামসাংয়ের সকল ফ্রিজে কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরটা। আমি যদি ডয়ারগুলো একটু খুলে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন অনেক জায়গায় একটা ডয়ার, এমন 3টা ডয়ার আছে এখানে, দেখতে পাচ্ছেন। ফ্রিজটা 218 লিটার আর দাম হচ্ছে 43,900 টাকা। বন্ধুরা, RV21 আরও 3টা কালার আছে। একটা সিলভার কালার, আমি প্রথমে যেটা দেখালাম আপনাদের। এরপর আছে রেড কালার আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে। তো বন্ধুরা, কালারের জন্য প্রাইসটা একটু হাফ ডাউন করে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 42,900 টাকা, যেটা গোল্ড কালার। ফ্রিজ কিন্তু ভিতরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু সেম একই ফ্রিজ, কিন্তু কালারের জন্য এটা কিন্তু একটু কম, 1,000 টাকা কম। এটা 42,900 টাকা। তো আবার ব্লুটা দেখেন, ব্লুটা কিন্তু এখানে আছে 44,900 টাকা। তো এই কালারটা অনেক সুন্দর কালার, দেখতে পাচ্ছেন, খুব গ্লেজি কালার ব্লু কালারটা। তো বন্ধুরা, এই RV21 ফ্রিজটা কিন্তু প্রথমে বলছি আমি 218 লিটার। এটার মধ্যে 4টা কালার আপনারা পাবেন এবং কি সবগুলো ফ্রিজে কিন্তু যেই প্রাইসটা দেওয়া আছে অফিসিয়াল প্রাইস থেকে 15% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলেন দেখি আর কি কি ফ্রিজ আছে এখানে। বন্ধুরা, বিশাল বড় একটি ফ্রিজ দেখাবো আপনাদের, 551 লিটার RT56 এই মডেলটা, দেখতে পাচ্ছেন। এই 551 লিটারের একটা ফ্রিজ, তো বুঝতে পারছেন আপনারা ফ্রিজটা কত বড় হইতে পারে। এটার মধ্যে টুইন কুলিং ব্যবহার করা হয়েছে, যে আপনারা দুইটাভাবে এটা ইউজ করতে পারবেন, যে ডিপ আর নর্মাল আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন, যে একটা বন্ধ করে একটা চালু রাখতে পারবেন। আর অ্যান্টিব্যাকটেরিয়া ইউজ করা হয়েছে এটার মধ্যে, অ্যান্টিব্যাকটেরিয়া প্রোটেক্টর, দেখতে পাচ্ছেন। ফ্রিজটা বিশাল বড় সাইজের ফ্রিজ। বন্ধুরা, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 1,31,900 টাকা। এই ফ্রিজটাতেই পাচ্ছেন আপনারা 30% ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটাতে। তো বন্ধুরা, প্রাইসটা নিশ্চয়ই বুঝতে পারছেন, বিশাল ডিসকাউন্ট। স্যামসাংয়ে সারা বাংলাদেশে এভাবে কেউ ডিসকাউন্ট দেয় না, কখনো আমাদের শোরুম থেকে আমরা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই ডিসকাউন্টটা কিন্তু কুরবানি ঈদ পর্যন্ত থাকবে। তো আপনাদের যেই ফ্রিজগুলো পছন্দ আমরা দেখাচ্ছি, আরও যদি কোনো মডেল আপনাদের চয়েস করা থাকে আমাদের সরাসরি আপনারা মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন, বলে আপনারা যদি আসতে চান এসে নিতে পারবেন, বা আমরা হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে চান আমরা দিতে পারবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন 30% ডিসকাউন্ট একটি ফ্রিজ, অনেক বড় একটি ফ্রিজ। যাদের ফ্যামিলি অনেক বড় তারা কিন্তু এই ফ্রিজটা ইউজ করতে পারেন, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি ফ্রিজ, 551 লিটার। বন্ধুরা, আরেকটি ফ্রিজ এখন দেখাবো, RT34 মডেলের 321 লিটার। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 67,900 টাকা। এর থেকে আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এটাও টুইন কুলিং সিস্টেম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ফ্রিজটা আমি একটু খুলে দেখাই, দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ, কালারটা অনেক সুন্দর, পার্পেল কালার। এই যে দেখতে পাচ্ছেন টুইন কুলিং, জায়গাও কিন্তু অনেক জায়গা, 321 লিটার যেহেতু জায়গা তো অনেক বেশি, দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা, দেখতে পাচ্ছেন। এবং এইগুলো কিন্তু ফ্রিজগুলো নন ফ্রস্ট, দেখতে পাচ্ছেন 321 লিটার একটি ফ্রিজ।
এটাতে পাবেন আপনারা 20% ডিসকাউন্ট। বন্ধুরা আমি এখন দেখাবো RT39। এই ফ্রিজটা লিটার হচ্ছে 275 লিটার, দাম হচ্ছে 52,900 টাকা। এর থেকে আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন ফ্রিজটা কিন্তু 275 লিটারের ফ্রিজ এবং কি নন ফ্রস্ট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা নন ফ্রস্টের ফ্রিজ এবং কি অনেক সুন্দর। ভিতরটা আমি একটু দেখাই, জায়গাটা দেখেন ইউজ পরিমাণ জায়গা আছে, ডিপ এবং নর্মালটা বিশাল বড়, ডিপও মোটামুটি অনেক বড় আছে। যাদের মিড রেঞ্জের ফ্যামিলি তারা কিন্তু বা মোটামুটি বড় ফ্যামিলিও ইউজ করতে পারেন, যেহেতু এটা বরফ জমবে না। তো অনেকেই একটা ধারণা যে ভালো ভালো ব্র্যান্ডের ডিপগুলো কেন ছোট, তো আসলে নন ব্র্যান্ড যেগুলো এগুলো কিন্তু ডিপ বড় করলে কী হবে, টোটাল তো বরফে ঢেকে যায়। আর ব্র্যান্ডের ফ্রিজগুলো কিন্তু আপনার বরফ হয় না, যার জন্য আপনার জায়গাটা একটু কম হলেও পুরো জায়গাটা আপনি ইউজ করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় সাইজের একটি ফ্রিজ, 275 লিটার। এই ফ্রিজটাতে আপনারা পাচ্ছেন 15% ডিসকাউন্ট, 52,900 থেকে আপনারা 15% ডিসকাউন্ট পাবেন। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান সরাসরি ফোন দিতে পারেন, অথবা আমাদের মেসেজে আপনার নাম্বার দিয়ে ঠিকানা দিয়ে SMS করতে পারেন যদি হোম ডেলিভারি নিতে চান, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমি শোরুমের ঠিকানা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। বন্ধুরা 253 লিটারের একটি ফ্রিজ দেখাচ্ছি, RT27 দেখতে পাচ্ছেন 43,900 টাকা ফ্রিজটার প্রাইস। নন ফ্রস্ট ফ্রিজটা দেখতে পাচ্ছেন, যাদের ফ্যামিলি মোটামুটি 5-6 জন লোক আছে তারা কিন্তু এই ফ্রিজটা অনায়াসে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রিজের ভিতরগুলো কিন্তু মোটামুটি স্যামসাং সবগুলোই অনেক ভালো ফ্রিজ। আর ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করার কারণে আপনার ফ্রিজে যে খাবারটা রাখবেন খাবার কিন্তু আপনার কোনো দুর্গন্ধ হয় না স্যামসাংয়ের মধ্যে। তো আপনারা জানেন ভালো ভালো ব্র্যান্ড কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন ফ্রিজটা অনেক সুন্দর সিলভার কালারের ফ্রিজ। তো এটাতে আরও কালার আছে, আপনারা চাইলে আমাকে ফোন দিতে পারেন, ফোন দিলে আমি বলে দিব যে কী কী কালার আপনাদের লাগবে, বা আদার্স যদি কোনো মডেল আপনাদের চয়েস করা থাকে তো আমাদের বলতে পারেন। এই ফ্রিজটা তো আপনারা পাচ্ছেন 15% ডিসকাউন্ট। তো বন্ধুরা আমাদের এই অফারটা কুরবানির ঈদ পর্যন্ত থাকবে। তো আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান আসতে পারবেন। এটা হচ্ছে স্যামসাং স্মার্ট প্লাজা, জালাল শপিং সেন্টার, বাজার, গাজীপুরে। এখানে নাম্বার দেওয়া থাকবে। আপনি যদি গাজীপুরের বাসিন্দা হন তাহলে আপনাদের সরাসরি ফোন দিয়ে আসতে পারেন, অথবা আপনি যদি গাজীপুরের বাইরেও নিতে চান আমাদেরকে ফোনে যোগাযোগ করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, বা আমরা পিক আপে করে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার যেখানে হোক, বা আমাদের কোম্পানির ভ্যান দিয়ে আপনাদের পাঠাতে পারবো। তো আপনারা যারা ফ্রিজ কিনতে আগ্রহী আমাদের শোরুম ভিজিট করতে পারেন। কুরবানি ঈদ পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে আমাদের যতই স্টক খালি না হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।